Aakash refrigeration and air condition. Aakash refrigeration and air condition. Aakash refrigeration and air conditioner পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। স্থান বড় অয়েল চারা বাক্স ব্রিজ পোড়াদহ কুষ্টিয়া। এখানে দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা ফ্রিজ, এসি, এয়ার ড্রায়ার, রাইস কুকার এবং গ্যাসের চুলা সহ যাবতীয় ইলেকট্রিক ও ইলেকট্রনিক্স পণ্য অত্যন্ত যত্ন সহকারে মেরামত করা হয়। এছাড়াও বাসায় গিয়ে হোম সার্ভিসিং করা হয়। মনে রাখবেন, বাসায় গিয়ে আপনার ফ্রিজ, এসি হোম সার্ভিসিং করা হয়। তাই ফ্রিজ, এসি সহ যে কোনো ইলেকট্রিক ও ইলেকট্রনিক্স পণ্য সামগ্রী মেরামত করাতে আর অন্য কোথাও যেতে হবে না। চলে আসুন আকাশ রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনে। আকাশ রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন, প্রোপাইটার মোহাম্মদ আলী, স্থান বড় অয়েল চারা বাক্স ব্রিজ পোড়াদহ কুষ্টিয়া। মোবাইল 01983